हाई ऑल गवर्नमेंट जॉब एक्सपिरियंस वेलकम टू माई चैनल अर्जी स्टाडी आई क्यू। तो फ्रेंड्स आज के तुम्हारा वीडियो थंबनेल देखे बुझते ही पे आज के टॉपिक नहीं डिसकस करते चले। तो फ्रेंड्स वीडियो शुरू कर आगे एकटाई रिक्वेस्ट करब, चैनले नतून अवश्य तुम्हारा चैनल के सबसक्राइब कर बेल आइकन प्रेस कर दिओ, एर फले जखनी आमी कोनो वीडियो आपलोड करब तार नोटिफिकेशन तुम्हारा अटोमेटिकली पे जाबे। तो फ्रेंड्स वीडियो शुरू कर आगे आमी कोएकटा कथा बोलते चाहिए, जेटा हे जरा सबे सबे प्रिपरेशन शुरू करेछो ठीक आछे, जरा डिफेंसेर जोन्नो पीएससी जोन्नो रेलेर जोन्नो एसएससी जोन्नो प्रिपरेशन शुरू करेछो तारा अवश्य आमार टेलिग्राम ग्रुपे जुक्त हो जाए, कारण सेखाने आमी किन्तु कमप्लीट सिलेबासेर पीडिएफ दिए रेखेछि। जे समस्त भिडियोगुलो आमी चैनेले छाड़ी तारी पीडिएफ आरो किछु देवा आछे ठीक आछे, एबं एक्सट्रा पीडिएफो किन्तु देवा आछे जेगुलो तोमादेर आपकामिं जे समस्त एग्जामगुलो रयेछे तार जोन्नो किन्तु खुबी यूजफुल। ओके आच्छा फ्रेंड्स आरेकटा चैनल रयेछे, सेई चैनलेर लिंक आमी डेस्क्रिप्शन बक्से दिए देव अथवा आमी कमेंट बक्से दिए देवार चेष्टा करब ठीक आछे। तो सेखान थेकेओ किन्तु तोमरा चैनलटिके फलो करते पारो। आच्छा देखो आमी जेटा लिखे निये एसेछि सेटा होच्छे डब्ल्यूबीपी कन्स्टेबल 2020 मेन्स रेजाल्ट कबे बार हबे, काट अफ कत जाबे, आबारो उठे एलो चांचल्यकर तथ्य, कत हजार पास करानो हबे, काट अफे कि दुर्नीतिर प्रभाव पड़बे। तो फ्रेंड्स सब किछुई आज के आमी डिसकस करब, प्लिज तोमरा पुरो भिडियोटा एकटु शोनो ठीक आछे, कारण किछु इम्पोर्टेंट कथाओ आमी तोमादेर सामने डिसकस करब। अच्छा देखो रेजाल्ट कबे बार हबे, मोटामुटी आमी तोमादेर बोले दिते चाई आगस्टेर माझामाझी समय थेके शेषेर दिके किन्तु रेजाल्ट बेरिये जाबे, मोटामुटी माझामाझी समयई किन्तु रेजाल्टटा बेरिये जाबे। तारपरेई किन्तु तोमादेर आमी बोलेछिलाम नतून डब्ल्यूबीपी कन्स्टेबलेर भैकेंसि बेरिये जाबे, केपिर बेरिये गेछे, डब्ल्यूबीटा बाकी आछे बेरिये जाबे ठीक आछे, प्रचुर भैकेंसि रयेछे प्राय 8,000-8,500 मतन पोस्ट आछे महिला एबं पुरुष मिलिये, तो भालोई पोस्ट आछे ठीक आछे, माने भैकेंसि भालोई आछे, तोमरा तारपरेई किन्तु भरते पारबे। तो मोटामुटी धरे नाओ आगस्ट मासेर माझामाझी समय किन्तु रेजाल्टटा बेर हये जाबे। आच्छा एबार देखो काट अफ कत जाबे। अच्छा काट अफेर आगे किछु कथा तोमादेर सामने बोले दी, देखो फ्रेंड्स आमी किन्तु आगे एकटा भिडियो बानियेछिलाम, सेई भिडियोते किन्तु आमी माने बोलेइछिलाम आर कि देखो यूट्यूबे अनेक স্টাডি রিলেটেড চ্যানেল আছে ঠিক আছে, আমি ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই বলছি, অনেক স্টাডি রিলেটেড চ্যানেল আছে, বাংলায় চ্যানেল আছে, কিন্তু সত্যি কথা বলতে কি ইউটিউবে প্রথমেই কিন্তু আমি ভিডিওটা বানিয়েছিলাম যে এই দুর্নীতি নিয়ে, প্রথম কিন্তু আমি ভিডিওটা ফার্স্ট বানিয়েছিলাম, তোমরা একবার চেক করে দেখবে 22 তারিখ রাতে আমি ভিডিওটা বানিয়েছিলাম এবং সেই দিনই বলেছিলাম যে আমি চাইলে সকালবেলা বানাতে পারতাম, আমি সকালবেলা বানাইনি তার একটাই কারণ যাতে ছাত্রছাত্রীরা বিভ্রান্ত না হয় ঠিক আছে, তো সেই জন্যই কিন্তু আমি সকালবেলাটা বানাইনি, সেই দিনই আমি কিন্তু সেই ভিডিওতেই বলে দিয়েছিলাম, অনেকেই পজিটিভ রেসপন্স করেছিলে ঠিক আছে, অনেকে দু একজন একটু বুঝতে প্রবলেম হয়েছে তাদের আমি এসএমএসে বলে দিয়েছি, সেখানেই কমেন্ট করে বলে দিয়েছি, তারা পরবর্তীকালে বুঝতে পেরেছে এবং তার পরবর্তী যে সমস্ত স্টেপগুলো তোমরা তো দেখেছই ঠিক আছে, বিভিন্ন নিউজ চ্যানেলে বলো বা বিভিন্ন মাধ্যমে তোমরা বুঝতেই পেরেছো যে ভালো মতন কিন্তু দুর্নীতি হয়েছে। ওকে দেখো অনেকেই কিন্তু মানে এই ধরনের ভিডিও বানায় না, তোমরা অনেক চ্যানেলকে ফলো করো তারা হয়তো এই রিলেটেড ভিডিও বানায় না ঠিক আছে, তবু আমি বানিয়েছিলাম, তার কারণ এটা একটা খারাপ লাগে, একটা সারা বছর ধরে যারা প্রিপারেশান ঠিকঠাক করে নিচ্ছে ঠিক আছে এবং বাকি যে সমস্ত স্টুডেন্ট যারা দুর্নীতি করে বেশি নাম্বার পেয়ে যাবে, তো এটা একটা অকওয়ার্ড লাগে, তো সেই জন্যই ভিডিওটা বানিয়েছিলাম যাতে এর বিরুদ্ধে কিছু একটা স্টেপ হয় যাতে পরবর্তীকালে এই ধরনের কোনো ঘটনা না ঘটে ঠিক আছে। এখন যেটা হয়ে গেছে সেটা তো আর চেঞ্জ করা যাবে না, দেখো এক্সাম যদি ক্যান্সেল করার থাকতো তাহলে কিন্তু অনেকদিন আগেই এক্সাম ক্যান্সেল করে দিত, তাই এখন যে সমস্ত ভাই বোনেরা প্রোটেস্ট করছে আমার মনে হয় না কোনো একটা লাভ হবে বলে, তবুও করছে যাতে পরবর্তীকালে এই ধরনের কোনো খারাপ ঘটনা যাতে না ঘটে ঠিক আছে, তো করছে খুবই ভালো কথা। দেখো এই যে চাঞ্চল্যকর কথাটা ওই দিন তো তোমরা জানতেই পেরেছিলে, প্রথম আমিই বলেছিলাম
তারপরে সবাই একে একে ভিডিও বানাতে স্টার্ট করেছে, যাই হোক আর তোমরাও জানতে পেরেছো। তারপরে দেখো চাঞ্চল্যকর কথা যেটা হচ্ছে কি, মানে আমি আর একটা সূত্রে জানতে পেরেছি, দেখো ওই দিন কোশ্চেন পেপার লিক হচ্ছে, ঠিক আছে যে আগের দিন রাতে কোশ্চেন পেপার লিক হয়ে যাচ্ছে বা কোশ্চেন পেপার আগের থেকে পেয়ে যাচ্ছে, এই অবধি কিন্তু আমরা মোটামুটি ওয়াকিবহাল ছিলাম, কারণ প্রিলিমসে কোশ্চেন পেপার লিক হয়েছে, এইভাবেই কোশ্চেন পেপার লিক হয়েছে, আধা ঘন্টা এক ঘন্টা আগে লিক হয়ে গেছে, সবার হোয়াটসঅ্যাপে চলে এসছে, অনেকের আবার আগের দিন রাতেও চলে এসছে পুরো কোশ্চেন পেপার শুদ্ধ অ্যান্সার, ঠিক আছে। তো এই ধরনের জিনিসগুলো নিয়ে কিন্তু আমরা মোটামুটি জানতাম যে এরকমটা ঘটছে, ঠিক আছে। কিন্তু সব থেকে যেটা বড় কথা, যেটা হচ্ছে ধরো কেউ হয়তো দুর্নীতি করছে, ঠিক আছে, ধরো কেউ জেনারেল ক্যান্ডিডেট হয়তো দুর্নীতি করছে, সে হয়তো কিছু কোশ্চেনের অ্যান্সার হয়তো ঠিক করেছে, কিছু ভুল করেছে, দেখো 100% তো কেউ ঠিক করতে পারে না, তো ধরো সে 56টা করেছে বা 60টা করেছে, তার মধ্যে দেখা যাচ্ছে কাটছাট করে তার হয়তো 40-45টা আসছে, এবং তো বাকিটা তো আসছে না, কি হবে না পরবর্তীকালেও নাকি আমি শুনেছি কিছু মানে মানে ভিতর থেকেই হয়েছে আর কি, কিছু নাকি ভিতর থেকে গোল করে দেওয়া হয়েছে, যেটা SSC-তে এই ধরনের ঘটনা ঘটেছিল, ঠিক আছে, কিছু বছর আগে SSC-তে এই ধরনের দুর্নীতি হতো, ঠিক SSC-র প্যাটার্নটাই কিন্তু WBP-তে হয়েছে, সেটা আমি জানতে পেরেছি, ঠিক আছে, রিসেন্ট আমি জানতে পেরেছি যে এরকম ঘটনাও ঘটেছে। দেখো এক্সামের দুর্নীতি হচ্ছে, কোশ্চেন পেপার লিক হচ্ছে, এই অবধিই কিন্তু মানা যায়, তারপরে তার হয়ে কেউ থার্ড পার্টি এসে মানে গোল করে দিচ্ছে, তো সেখানে সেই অবধি যদি ঘটনাটা পৌঁছায় তো সেটা মানে হচ্ছে বিশাল বড় চ্যানেল, ঠিক আছে, বিশাল বড় চ্যানেল আছে, তাহলে কিন্তু এরকম ঘটনা সম্ভব হয় না, কেউ একজন এক্সাম দিয়ে দিচ্ছে তারপরে এসে গোল করে দিচ্ছে, ঠিক আছে, ধরো স্কুল কর্তৃপক্ষ হতে পারে বা কোনো দালাল হতে পারে সে আমি জানি না, কিন্তু এরকম ঘটনাও কিন্তু ঘটেছে, এটাই আমি কিন্তু তোমাদের বলে রাখলাম, ঠিক আছে। তো যাই হোক, এমনিতে সবাই বুঝেই গেছো যে মোটামুটি দুর্নীতি হয়েই গেছে, ঠিক আছে, ভালো মতন দুর্নীতি হয়েছে। তো দেখো কত হাজার ছেলেকে পাস করানো হবে, দেখো এখানে ভ্যাকেন্সিটা কিন্তু খুব বেশি ছিল, ওকে, মানে ছেলে মেয়ে আমি দুটো মিলিয়েই বলছি, ভ্যাকেন্সি কিন্তু মোটামুটি বেশি ছিল, 9720 এরকমই হবে মনে হয়, হ্যাঁ, এর দ্বিগুণ সংখ্যক ক্যান্ডিডেটকে কিন্তু পাস করানো হবে, মানে প্রায় ধরতে পারো 19,500 বা 20,000 ক্যান্ডিডেটকে কিন্তু পাস করানো হবে। তো সেক্ষেত্রে আমার যেটা মনে হয়, যতই দুর্নীতি হোক না কেন, আমি যে কাট অফটা বানিয়েছিলাম, ঠিক আছে, যে কাট অফটা আমি বানিয়েছিলাম সেটা আমি ডিসক্রিপশান বক্সে তার লিঙ্ক দিয়ে দেবো, অথবা এই চ্যানেলে আমি কিছুদিন আগে ছেড়ে রেখেছি, তোমরা যদি একটু স্ক্রল ডাউন করে দেখো সেই কাট অফটা, মানে পরীক্ষার দুদিন আগেই আমি বানিয়ে দিয়েছিলাম, যাতে ছাত্রছাত্রীরা মানে সেটা দেখে অ্যাটলিস্ট টার্গেট করতে পারে যে আমি, হ্যাঁ আমি এর উপরে পেতে পারলে হ্যাঁ আমার মোটামুটি কনফার্ম হয়ে যাবে। তো সেইটা আমি বানিয়ে রেখেছিলাম, আমার মনে হয় না ওর বাইরে 85-এর মধ্যে কাট অফ যাবে বলে, যতই যা কিছুই হয়ে যাক না কেন সেই জিনিসটা কিন্তু মানে ঠিক থাকবে। তো কাট অফটা তোমরা একবার দেখে নিও, ঠিক আছে, তো যতই দুর্নীতির প্রভাব পড়ুক না কেন ওই কাট অফটাই আমি একদম আলটিমেট করে রেখেছি, আমি বাড়াবও না কমাবও না, দেখা যাক মেলে কি না, বেশিরভাগ সময় তো মিলে যায়, মাঝে মাঝে মেলে না, বেশিরভাগ সময়ই কাট অফ মিলে যায় আমার, তো দেখা যাক এইবারে মেলে কি না আর একবার চেক করা যাবে, ঠিক আছে। তো ফ্রেন্ডস এই ছিল আজকের ভিডিও, ঠিক আছে, আচ্ছা, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা শেয়ার করতে পারো, ঠিক আছে, যারা যারা এক্সাম দিয়েছে তাদের সাথে টেলিগ্রাম গ্রুপে তোমরা অবশ্যই যুক্ত হয়ে যাও। দেখো ফ্রেন্ডস অনেকে আবার নিচে মেসেজ করছে যে আপনি উপযুক্ত প্রমাণ দিন, অনেকেই একটা মেসেজ করছে আমি দেখতে পাচ্ছি, আপনি উপযুক্ত প্রমাণ দিন। দেখো ফ্রেন্ডস একটাই কথা বলি তোমাদের, যারা এই ধরনের কথা বলছে, ইউটিউবে কিন্তু প্রথম আমি ভিডিওটা বানিয়েছিলাম, তারপরে কিন্তু তোমরা বুঝতেই পারছো, মানে এদিক ওদিক থেকে তোমরা বুঝতেই পারছো কীরকম ঘটনাগুলো ঘটছে, তোমরা কিন্তু অলরেডি বুঝে গেছো। তাই দেখো তোমরা যেটা জানো সেটাকে নিয়ে বেকার তো আর এ করে লাভ নেই না, প্রমাণ দিন, কী প্রমাণ দেবো বলো, আমি একার প্রমাণ দিলে হবে, প্রমাণ দিন, আমি একজনকে ধরিয়ে দেবো, এরকম কত ঘটনা রাজ্যে ঘটছে, তো আমি একজনকে ধরিয়ে দেবো, দেখো যে এই কাজগুলো করছে হতে পারে তারা হয়তো জমি বাড়ি বেচে হয়তো টাকা জমিয়ে এই ধরনের কাজগুলো করছে, ঠিক আছে, তো তাদের টাকাও তো যাবে, তো তারা কী খাবে একবার ভেবে দেখেছো, আমি মানছি এটা কাজটা খুব ক্ষতিকর কাজ হচ্ছে, মানে খুব খারাপ কাজ হচ্ছে,
তবুও যাদের চাকরি চলে যাচ্ছে তারা তো অলরেডি সেটা এ করেই দিয়েছে, তো তারা কোথায় যাবে? যারা যে সমস্ত দালালরা প্রলোভন দেয়, আমার মনে হয় তাদেরই ধরা উচিত, তাদের বিরুদ্ধে স্টেপ নেওয়া উচিত। তবে গিয়ে এই জিনিসগুলো, আর দেখো কেউ যদি তোমাকে লোভ না দেয়, তুমিও সেই লোভে পাও দেবে না, ব্যাস জিনিসটা কোনো সমস্যা হবে না, যেমন কে তেমন চলবে। ঠিক আছে, এবার তো মনে হয় অনলাইন করে দেবে, সিবিডিতে পরীক্ষা হবে। ঠিক আছে, তোমরা যত বেশি আন্দোলন করবে দেখবে সিবিডিতে পরীক্ষা হবে। ঠিক আছে, OMR শিটে যখন এক্সাম হতো, কোশ্চেন পেপারে মানে স্ট্যান্ডার্ডটা কিন্তু একটু লো হতো, মানে ইজি হতো, একটু ইজি হতো, WEB তে একটু ইজি হতো। এবার যখন সিবিডিতে হবে না, দেখবে কোশ্চেনের স্ট্যান্ডার্ডটা দেখবে কীরকম হয়, একটু বেড়েই যাবে। তো সেক্ষেত্রে যারা যারা মানে প্রোটেস্ট করছো, তাদেরকে মোটামুটি PSC-র মতন করে প্রিপারেশান নিতে হবে, সে হাই লেভেলে প্রিপারেশান নিতে হবে, তবে গিয়ে দেখবে প্রিলিমস ক্লিয়ার করতে পারছো। ঠিক আছে, সব কিছুর ভালো দিক আছে, মন্দ দিক আছে, প্রস অ্যান্ড কনস আছে। এবার যে সিবিটি হবে, তোমরা বুঝতে পারবে, কোশ্চেনের প্যাটার্ন দেখে বুঝতে পারবে, দুর্নীতি আর হবে না। ঠিক আছে, তো ফ্রেন্ডস, এই ছিল আজকের কিছু ভিডিও, কিছু নিজস্ব মতামত দিলাম। ঠিক আছে, এটাকে নিয়ে বেশি প্যানিক করার চেষ্টা করো না, যা হওয়ার হয়ে গেছে। ঠিক আছে, দুর্নীতি যা হওয়ার হয়ে গেছে, তোমরাও এক্সাম দিয়ে দিয়েছো, অনেক জায়গায় প্রোটেস্ট করছে দেখি। ঠিক আছে, কিন্তু সামনে যে সমস্ত এক্সামগুলো আসছে, KP বেরিয়ে গেছে, KP ভরো তোমরা, তারপরে WBP আছে। ঠিক আছে, তো তোমরা সেগুলোর জন্য প্রিপারেশান নাও, 4-5 মাস আছে, প্রিপারেশান নাও। যারা অফলাইনে পড়তে চাও, ঠিক আছে, যারা বেহালা, চৌরাস্তা, ঠাকুরপুকুর, ঠিক আছে, জোকা, এই সমস্ত দিকে যারা রয়েছো, বা টালিগঞ্জ এই এরিয়ায় যারা রয়েছো, কলকাতা জোনে যারা রয়েছো, সাউথ কলকাতা জোনে, তো তারা কিন্তু অফলাইনের জন্য আমাকে হোয়াটসঅ্যাপে SMS করতে পারে, গ্রুপে জয়েন হতে পারে, লিঙ্ক দিয়ে দেবো। ঠিক আছে, তো তারা অ্যাডমিশানের জন্য আমার কাছে ভর্তি হতে পারে। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও, চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।